চলে গেছে, আমি আজকে বলে দেবো। আমি এখন আগে পেমেন্টস পাঠান, কালকে বলবো যে দোকান থাকেনি, এখন এখান থেকে চলে গেছে। 10,000 টাকা পাঠান, একটু দাঁড়ায় গেছে, আপনি যান। কত রে আমার কি খবর রে? এমআই কত হলেই সামনে দেখতে দেখ কি আর তো বাইরে করে না। কতদিন ভালো আছে, কতদিন আগে তোমার আবার আটকে দিতে যাবে কি যাবে এখানে রুডি আছে আর আমরা দেখে দেখে জানাইলে তো আগেই কাম হইতো। কোনোভাবেই মানে ইয়ে হয় না, মানে একবারে শেষ হয়ে যায়। জ্বর আসলো নাকি? এটা সমস্যা আমি কইছি যে কথা বিয়ে করে না, একটা লাগবে না, বুঝাই করতে না, মানে করতে গেছি মোবাইল টেপতে আছে বুঝাই দিল। আর এই গরু এখন 1.5 লাখ টাকা। ভাই টাকা পাঠিয়ে নাই? হ্যাঁ স্যার। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। ইয়া কই রাশেদ, কই রাশেদের দাম তো আলাদা একটা একটা করে লাগান, রাশেদের সব একলগে খুলে। সবাই খুলে লাগাইতে পারবো না নাকি? না তাও তো পারবে, কিন্তু একটা একটা করে লাগান। হ্যাঁ কি ভাই টাকা কত আনছেন? খুলে এলাম সব একসাথে। ভিডিও দেখবো, স্টাইল ছবি তুলবো, চলো ছবি দেখবো। এটা কি এখানটা? এটাই যে লাগাই দিয়েছে সব সেম, সবই একই। ধরেন লাগান, এই জন্যই তো ধরেন স্কুল মারেন। এটা আবার ধরে রাখা লাগবো কে? ভিডিও করতেছি না, দেখা লাগবে না মানে ভিডিও করতেছি আমার ইউটিউব চ্যানেলের জন্য। সেলস করছে সেটা আপনার চেহারাটা দিব, একটু টাকা মজা লাগো, মুই মরছি। আপনার চেহারা দিয়ে দিব স্যার। আছে ছেড়ে দেন। টাকা নেন 10,000 নেন। আরেকটা করে দিল। Por feita.
বাইরে বেলা ক্লিয়ার হয়েছে কিনা হেরে বসে আমার মতো